হইলো না তো, তুমি এদিকে যাও। একদম বডি শুদ্ধ করো, বডি শুদ্ধ করো, ভয় পাবা না। তারপর ব্যাক স্ট্রোক দাও, ব্যাক স্ট্রোক যতটুক পারো। প্যানিক খুলে ঢুকে যাবা, মাথা এখানে লাগাও, মাথা লাগাও, প্যানিক হবে না। হাত হাত শুদ্ধ করো, হাত নাড়াও, হাত নাড়াও। এবার পিছনে ব্যাক স্ট্রোক হাত নাড়াও, পা নাড়াও। একটু পারো তো। প্যানিক ঢুকে যাবা, একদম রিল্যাক্স। গুড, ভেরি গুড। মাথা ডুবাইতে হবে তো, মাথা পিছন দিয়ে, পিছন দিয়ে, গ্রেট, মাথা ডুবাও, শাবাশ। হাত নাড়াও।